আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট। আজকে একটা পার্টিকুলার এয়ারলাইন্স নিয়ে কথা বলবো, যে এয়ারলাইন্স নিয়ে কথা না বললেই না। ইস্ট পাকিস্তান হেলিকপ্টার সার্ভিস। লাস্টের সার্ভিস কথাটা থাকলেও এটা মূলত একটা এয়ারলাইন্স। আজকে এই এয়ারলাইন্সটি নিয়ে কথা বলবো। 1947 সালে ভারত এবং পাকিস্তানে বিভক্ত হয়ে যাওয়ার বিষয়টি তো আমাদের সবারই জানা। শুধু যে বিভক্ত হয়েছিল তা নয়, তখন ভারত এবং পাকিস্তান বিভক্ত হয়ে যাওয়ার পর পশ্চিম পাকিস্তানিরা আমাদের ওপর অর্থাৎ পূর্ব পাকিস্তানিদের ওপর নানা ধরনের বৈষম্য সৃষ্টি করেছিল। এত বৈষম্যের পরেও 1950 বা 50-এর দশকে আমেরিকানরা আমাদের দেশে আসে তেল এবং গ্যাস অনুসন্ধানের কাজে, এবং তখন এসে তারা দেখে আমাদের দেশ নদীমাতৃক দেশ, এখানে নদীর সংখ্যা খুব বেশি, তাই তাদের যাতায়াতের সুবিধার্থে পাকিস্তান সিভিল এভিয়েশন আমাদের দেশে একটি ডেডিকেটেড হেলিকপ্টার এয়ারলাইন্স তৈরি করার সিদ্ধান্ত নেয়। ওই সময়টাতে পাকিস্তানের ফ্ল্যাগ ক্যারিয়ার ছিল পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স PIA। এটা হওয়া সত্ত্বেও তখন পশ্চিম পাকিস্তানে কোনো ডেডিকেটেড হেলিকপ্টার এয়ারলাইন্স ছিল না। তবুও আমাদের দেশে যখন ডেডিকেটেড হেলিকপ্টার এয়ারলাইন্স তৈরি করার সিদ্ধান্ত নেওয়া হয় এবং সেটা করাও হয় 1963 সালের 25শে নভেম্বর, এই হেলিকপ্টার এয়ারলাইন্সটি অর্থাৎ ইস্ট পাকিস্তান হেলিকপ্টার সার্ভিস, এটার প্রথম ফ্লাইট অনুষ্ঠিত হয়েছিল ঢাকা টু খুলনা এবং ঢাকা টু ফরিদপুর রুটে। তখন এই হেলিকপ্টার এয়ারলাইন্সটির ফ্লিটে ছিল 3টি হেলিকপ্টারগুলো ছিল সিকোরস্কি S61N, এবং এই হেলিকপ্টার পাইলটদেরকে ট্রেন করা হয়েছিল ব্রিটিশ এয়ারওয়েজ থেকে। এয়ারলাইন্সটি জার্নি শুরুর 3 বছর পর 1966 সালের 2রা ফেব্রুয়ারি ফরিদপুরে একটি হেলিকপ্টার ক্র্যাশ করে, যেই হেলিকপ্টারে ক্রু সহ টোটাল 24 জন যাত্রী ছিল। সেই 24 জনের মধ্যে একজন বাদে বাকি সবাই মারা যায়, এবং ধারণা করা হয় এই হেলিকপ্টার ক্র্যাশ করেছিল মূলত গিয়ার বক্সের প্রবলেমের কারণে। একই বছরে 10 ডিসেম্বর এই এয়ারলাইন্সে আরও একটি হেলিকপ্টার অ্যাক্সিডেন্ট করে, এবং ঠিক তার পরের বছর 1967 সালে এই হেলিকপ্টার এয়ারলাইন্সটি বন্ধ হয়ে যায়।